আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দেখবো আজকে? আমরা দেখাবো একটা আপনার মাইক্রোওভেন। মাইক্রোওভেন যেটা হলো আপনার যাকে আপুদের জন্য যে ওভেনটার মধ্যে যেটা আপনার খাবার গরম রান্না সবকিছু করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। দেখা যায় কি এখন গ্যাসেরও প্রবলেম আবার কারেন্টেরও প্রবলেম, তাহলে দুটোই সমস্যা, তাই না? গ্যাস না থাকলে মাইক্রোওভেনে দিয়ে খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন, ঠিক না? এটা গ্যাস যদি না থাকে। আর একটা কথা বলে দিই, মাইক্রোওভেনটা কিন্তু একটা ফ্যামিলি মেম্বারের জন্য সবারই লাগে। একটা মধ্য ফ্যামিলি হোক, একটা হাই সোসাইটি ফ্যামিলি হোক, বা একটা আপনার যাকে গরিব ফ্যামিলি হোক, সবারই কিন্তু কম বেশি একটা মাইক্রোওভেন দরকার। কেন এই মাইক্রোওভেনটা 12 মাস লাগে, এটা যে শীতকালের জন্য যে লাগবে সেটা না, 12 মাস লাগে। মাইক্রোওভেন ছাড়া বর্তমানে চলা যায় না। আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখাবো কুকিং বেকিং সবকিছু করতে পারবেন। আচ্ছা, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো মিয়াকো কোম্পানি। এটা ক্যাপাসিটি হলো আপনার 23 লিটার। এটা ক্যাপাসিটি হলো 23 লিটার, ঠিক আছে। আর এটার যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আপনি তার মধ্যে কি কি করতে পারবেন আমি সেটা দেখাই। এখানে কিন্তু সবকিছু কিন্তু আপনার ডিটেইল লেখা আছে, দেখেন আপনি গ্রিল করা যাবে, ঠিক আছে। তার আদার্স কিন্তু এটার মধ্যে বই আছে, বইটার মধ্যে সবকিছু লেখা আছে, ঠিক আছে। হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে। এটা মডেল নাম্বারটা হলো আপনার T7। আচ্ছা, T7 এটা মডেল নাম্বারটা, ঠিক আছে। লেখা আছে মিয়াকো ব্র্যান্ডের ডিজিটাল এক্সপ্রেস কুকিং, ঠিক আছে। এটা মিয়াকো। আর সবার আগে যেটা আমি বলবো, বক্সটা আমি চাপিয়ে দিই। আমি তো বক্সের সাথে পরিচয় করাই দিলাম। এখন মেন প্রোডাক্টটা হলো এটা, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা কালার কিন্তু একটা, এটা কিন্তু অন্য কোনো কালার হয় না, এটা কালার একটাই। আর এটা ভিতরে ক্যাপাসিটিটা দেখেন, এই যে। আচ্ছা আচ্ছা, মানে কুটিং করা আছে, নন স্টিক কুটিং, পুরো নন স্টিক করা। খালি একটা জিনিস বলে দেই, আপনারা এই ওভেনটা কেনার সময় একটা ওভেনে একটা ঢাকনা নিয়ে নেবেন। একটা ওভেনের ঢাকনা দাও তো, একটা ওভেনের ঢাকনা নিয়ে নেবেন। ঢাকনাটার কাজটা কি জানেন? আপনারা যখন রান্না করবেন, রান্না করার সময় যখন তেলে যাতে ছিটাটা যাতে না আসে, ঠিক আছে। এই যে ঢাকনাটা, ওভেনের ঢাকনাটা এই প্লেট উপরে বসিয়ে দিবেন। প্লেট উপরে বসালে কি হবে জানেন? আমরা যে রান্নাটা যে করার সময় যখন আপনার যে ঝোলটা যখন বলকালে চারপাশে ছিটে যায়, ছিটে না যাওয়ার তো ভালো, তাহলে তখন ওভেন আবার ন্যাকড়া দিয়ে মুছতে হয়। সবচেয়ে ভালো ঢাকনা দিয়ে আপনি ঢেকে দিলে কি হবে, চারপাশে ছিটা লাগলে ঢাকনাটা ওয়াশ করে নিতে পারবেন। ওভেনটা আপনি সেফটি হয়ে গেল। ওভেনটা সেফটি। হ্যাঁ, তো ঢাকনাটা কত করে ভাইয়া? ঢাকনা আমরা ওভেনের সাথে গিফট দিয়ে দিব। ঢাকনা আমরা নিব না, ঢাকনা গিফট দিয়ে দিব। কেউ সিঙ্গেল নিতে চায়, আমরা মাইক্রোওভেনের ঢাকনাটা, এটা কিন্তু ওভেন গ্রুপ ঢাকনা, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর এই ঢাকনাটা। এটা আমরা দাম আছে আপনার জায়গায় 250 টাকা ঢাকনাটা। বাজারে লোকাল বেঙ্গলের ঢাকনা পাওয়া যায় 100 টাকা করে, আমরা এই ঢাকনাটাই দিব 250 টাকা ঢাকনা দাম, ঠিক আছে। এইখানে এখন সিস্টেমটা বলি, দেখেন লেখা আছে কি মাইক্রো গ্রিল প্লাস মিনিট সেকেন্ড পাওয়ার প্লাস আপনি যাকে কনভেনশন 1 কনভেনশন 2 ক্যান্সেল স্টার্ট সব কিছু লেখা আছে। তারপর হলো ডিফোস্টের কাজটা কি, ফ্রিজে মাংস রাখছেন, মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ বরফ জমে গেছে, এখন মাংসটা ছাড়তেছে না, এই মাংসটা এটা ভিতরে দিয়ে ডিফোস্টে দিবেন, মাংসটা নর্মালের দিকে নিয়ে আসবেন, একটা নর্মাল হয়ে যাবে, দ্রুত হয়ে যাবে। রান্না করার সময় মাইক্রো অবশ্যই আপনার ওভেন স্টার্ট করার সময় মাইক্রো দিতেই হবে। আপনার গ্রিল করেন মাইক্রো দিতে হবে, ডিফোস্ট দিতে গেলে মাইক্রো দিতে হবে, যে কোনো পারপাস ইউজ করতে হলে মাইক্রো ফাংশনটা দিতে হবে। মাইক্রো দেওয়ার পরে এটা, হ্যাঁ, মাইক্রো আগে দিতে হবে, আগে মাইক্রো দিয়ে এরপর এখানে লেখা আছে মিনিট, এরপর লেখা আছে সেকেন্ড। আপনি চাইলে এখানে 1 সেকেন্ড দিতে পারেন, 2 সেকেন্ড দিতে পারবেন, আবার এটা মনে 1 মিনিট দিতে হবে, 2 মিনিট দিবেন, ঠিক আছে। এটা 1 মিনিট করে বাড়বে, এটা 10 মিনিট করে বাড়তে থাকবে, এই সিস্টেম। এরপর হলো এখানে স্টার্ট দিয়ে দিলে আপনার স্টার্ট হয়ে যাবে। মানে প্লাগটা ইন করার পর থেকে মাইক্রো দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, মাইক্রো দেওয়ার পর আপনি মিনিট সেকেন্ডে স্টার্ট দিয়ে দিবেন, ঠিক আছে। একেবারে আপনি হবে, আপনি 30 সেকেন্ডের মধ্যে পানি গরম করতে পারবেন, 30 সেকেন্ডের মধ্যে খাবার তৈরি করতে পারবেন, রান্না করতে পারবেন, সব জিনিস করতে পারবেন এটার মধ্যে। আর এই ওভেনটার জন্য কিন্তু আমরা ওয়ারেন্টি দেওয়া থাকছে কিন্তু 5 বছর। 5 বছরের ভিতরে আপনার ওভেন যদি কোনো রকমের সমস্যা দেখা যাবে, আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব। কোনো পার্সে টাকা পয়সা আমরা আপনাদেরকে দিতে হবে না। আর এটার মধ্যে সাথে আপনি কি কি থাকবে সেটা অবশ্যই আপনাদের দেখাই দিই আপনাদেরকে। এই হলো ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ, এবং এটা হলো রান্না করা বই। রান্না করে বইটা আমরা দিয়ে দেবো, বইটা আপনি পড়ে নেবেন। এই বইয়ের মধ্যে রেসিপি বইটা সবকিছু লেখা আছে, ঠিক আছে। তারপরে এটা হলো গ্রিলের জন্য, আপনি যাকে গ্রিলের স্ট্যান্ডটা আমরা দিয়ে দিব, সাথে একটা কাঁচের প্লেট কিন্তু থাকবে এটার সাথে, ঠিক আছে। মাইক্রোওভেনের কাঁচের প্লেট আমরা দিয়ে দিব। আর একটা কথা বলে দেই, মাইক্রোওভেন ইউজ করার সময় একটা নিয়ম কানুনটা কিন্তু অনেকে কিন্তু বলে না বা অনেকে জানেও না। এটার মধ্যে একমাত্র স্টিলের পাত্র বাদ দিয়ে মেলামাইন, সিরামিক, কাচের যা আছে সব যাবে, ওয়ান টাইম যা আছে সব যাবে, শুধু স্টিল বাদ দিয়ে। আচ্ছা, স্টিল দেওয়া যাবে না, অ্যালুমিনিয়াম দেওয়া যাবে না, অ্যালুমিনিয়াম দেওয়া যাবে না, ঠিক আছে। অ্যালুমিনিয়াম কাঁচা দেওয়া যাবে না, শুধু দেওয়া যাবে মেলামাইন, প্লাস্টিক, সিরামিক, কাচের, এগুলো সব দেওয়া যাবে, ঠিক আছে। এখন যেটা আমরা আপনাদের বলবো, এটা সাইজ কিন্তু হয় 4টা সাইজ হয়, 4টা সাইজের ভিতরে এটা হলো আপনার 23, এরপরে হলো 20, এরপরে থাকে 25, এরপরে থাকে 34, এরপর হলো 38, ঠিক আছে। বিভিন্ন রকমের সাইজ কিন্তু আমাদের কাছে আছে, লিটার অনুযায়ী দাম। এখন তো আপনাদেরকে এতগুলো সাইজ তো আমাদের দেখা সম্ভব না, তাই না? আমরা ভিডিওতে দেখা যায় আমরা অনেকগুলো দেখাইলে অনেক আপুরা দেখা যায় বুঝতে পারে না,
যে আমরা এটা ফাংশন কি বলছে, এটা কি ফাংশন কি বলছে বা এটার দাম কত বলছে মনে রাখতে পারে না। তো তার চেয়ে ভালো আমরা একটা একটা করে দেখাই, একটা একটা করে ফাংশন বলে দিলাম, সবচেয়ে ভালো হয়। আচ্ছা, এখন এটা হলো 23 লিটার ক্যাপাসিটি, এটার দামটা আমরা দেব একদম 10,300 টাকা। আচ্ছা, 10,300 23 লিটার। এটা কিন্তু নতুন একের আপডেট মডেল এবং আমাদের কাছে আপনার নতুন মডেলের প্রাইস, এটা কিন্তু প্রাইস আপনার নেক্সট টাইমে দাম আর হাফ ডাউন করবে না, এটার দাম এটাই থাকবে। প্রাইস 10,300 টাকা। 10,300 23 লিটার। চাইলে আপনারা যদি 20 লিটার নেন 20 লিটার, একটা ফ্যামিলি বাসার জন্য 23 আর 20 এই দুইটা সাইজই এনাফ, এর বেশি আর দরকার নেই। এরপরে যদি বড় যদি চান আমাদের কাছে বলবেন, আমাদের কাছে বড়গুলো আছে, বড়গুলো প্রাইসটাও বাড়বে, ঠিক আছে, কমার্শিয়াল কাজে ইউজ করার জন্য। এটার দাম 10,300 টাকা প্রাইস ফিক্সড পড়বে। আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারির সাথে ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে। আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে বিকাশ আমাদেরকে 500 বা 1000 টাকা পেমেন্ট করবেন, বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেয়ে তখন নিয়ে যাবেন। আর ঢাকার বাইরে সেক্ষেত্রে অনেকে আপনার টাকা পাঠিয়ে প্রোডাক্টটা দেখতে চায়, হ্যাঁ আগে আমাদেরকে বুকিং মানিটা করতে হবে। করার পর আমরা যখন কুরিয়ার থেকে যখন মালটা পাঠাবো সেক্ষেত্রে তখন পাঠানোর আগে আপনি আমাদেরকে ভিডিও কলে ফোন দিবেন, তখন দেখাবো। অনেকে দেখা যায় কি আমাদেরকে টাকা বুকিং মানি না করে আগেই বলে ভাই আপনাদের প্রোডাক্ট দেখান, আমরা দেখি। তো এটা খুবই কষ্ট করে আপনারা এই জিনিসটা আমাদেরকে করবেন না। আগে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পর শিওর হবেন যে আমি যেটা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আগে আমাদেরকে বুকিং মানিটা করতে হবে। করার পর এরপরে আপনি আমাদেরকে বলবেন, আমরা প্রোডাক্টটা যখন পাঠাবো তখন আপনাদেরকে ওই প্রোডাক্টটাই ভিডিও কল আপনাদেরকে দেখাবো, আপা দেখেন আমাদের ভিডিওর সাথে প্রোডাক্ট ঠিক আছে কিনা। এটা কেন বললাম, এটা অনেকে বা অনেক আপুর অনেক ভাইরা কিন্তু এটা করে, কিন্তু আমরা কিন্তু অ্যাকচুয়ালি ফ্রি থাকি না, আমরা কিন্তু থাকি ব্যস্ত, কেন আমরা বিভিন্ন কাস্টমার বিভিন্ন কাজ নিয়ে আমরা থাকি ব্যস্ত। তার জন্য এটা আমি আপনাদেরকে বললাম, আপনারা তার জন্য দুঃখিত, কখনো মনে কিছু নিয়ে নেবেন না। তো যাই হোক, এটা কোথায় আসলে পাবেন আমি দোকানের ঠিকানা অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। আর প্রাইসটা কিন্তু আবার বলে দিই 10,300 টাকা প্রাইস। সাথে কিন্তু আমরা কিন্তু ওভেনের ঢাকনাটা কিন্তু 250 টাকা দামে ওভেন ঢাকনা দিয়ে দিব, সেটা হলো বাইরে থাইল্যান্ডের, কিন্তু এটা আমরা কিন্তু ব্যাঙ্গালোর কিন্তু দিচ্ছি না, ঠিক আছে, ওভেনে ঢাকনা দিয়ে দিব। আর এই ঠিকানা মতো কিন্তু আসলে কিন্তু প্রোডাক্টটা পাবেন 14 নম্বর গলি 333 চলতে নিসা মার্কেট। আর আমাদের দোকান চিন্তা সমস্যা হলে স্ক্রিনে যে কোনো নাম্বারে ফোন করলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, তো বন্ধুরা বিক্রম করি যে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব।